বান্ধবী ওরও ছিল, বন্ধু আমারও ছিল। হুজুর এই জায়গায় ছিল, কাজী ওই জায়গায় ছিল। ফুল ওরও পড়ছিল, ফুল আমারও পড়ছিল। ও উঠছিল, আমাকে ওঠানো হচ্ছিল। ও উঠছিল, আমাকে ওঠানো হচ্ছিল। পার্থক্য শুধু এতটুকুই, ওকে আপন করা হচ্ছিল, আমাকে দাফন করা হচ্ছিল। ভালোবাসার মানে কি জানেন? অন্য কারো দিকে তাকানোর আগে নিজের প্রিয় মানুষটার কথা মনে করা, অপেক্ষা করতে করতে শুকনো পাতার মতো ঝরা। তোমার শাসন আমার বড্ড পছন্দ, তাই তো আমি মাঝে মাঝে ইচ্ছে করে ভুল করি তুমি শাসন করবে বলে। আমি ছিলাম না কারো, সবাই ছিল আমার। আসলে যখন যার প্রয়োজন তখন আমি তার। আর কাউকে ভালোবাসতে চাই না ভাই, কারণ যাকে যত বেশি ভালোবেসেছি তার থেকে তত বেশি কষ্ট পাইছি। একা থাকার চেয়েও বেশি কষ্ট হয় যখন সম্পর্কের মধ্যে থেকেও একাকিত্ব অনুভব হয়। পারলে বরং সত্যি সত্যি ভালোবাসিও, মিথ্যে ভালোবাসার আশা দিয়ে কারো জীবন নষ্ট করো না। যে তোমাকে পাইলো তাকে বইলা দিও, যদি কখনো তোমার প্রতি তার ভালোবাসা কমে যায় সে যেন তোমাকে ছুঁড়ে না ফেলে দেয়। সে যেন তোমাকে আমায় করুণা করে হলেও ভিক্ষা দিয়ে দেয়। বইলো কিন্তু। বুঝতে পারি না আমার কপাল খারাপ নাকি আমি মানুষটা খারাপ, কারণ আমি মন থেকে যেটা চাই সবার আগে সেটাই হারাই। হায় রে মানুষ, যে খোদা সৃষ্টি করছে সেই খোদার কসম দিয়েও মানুষ এখন মিথ্যা কথা বলে। আপনারাই বলেন, বিশ্বাসটা করমু কারে? এমনিতেই থাকো দূরে, তার মধ্যে ঠিক মতো কথাও বলো না, কিভাবে থাকবো একবার ভেবে দেখছো? বেঁচে থাকতে কাঁদিয়েছো অনেক, মরে যাওয়ার পর ভালোবাসতে এসো না। আমার কবরের পাশে দাঁড়িয়ে কান্না করে হারানোর মূল্য বোঝাতে এসো না। আমি এতদিন ভাবতাম তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু আমি এখন বুঝি আমি না থাকলেও তোমার বিন্দু মাত্র আফসোস হবে না। বাইচা থাকতে যে দুঃখ বুঝে সেই আপনজন, মইরা গেলে তো শত্রু কাঁদে। অল্প বয়সে প্রেম নামক ভুল প্রায় সবাই করে। আমাকেই দেখো, আমি ধ্বংস হয়ে গেছি একজোড়া চোখের মায়ায় পড়ে। আমারে পুরানো মানে তুমি নিজেই পইরা চাই, কারণ আমার এই বুকের ভেতরটায় তুমি ছাড়া আর দ্বিতীয় কেউ নাই। যেই দুঃখ আমি নিজে ডেকে এনেছি, সেই দুঃখ নিয়ে আফসোস করব কিভাবে? আমি চাই আমার মায়ের আগে আমার মৃত্যু হোক, আর আমার পাশের কবরটাও আমার মায়েরই হোক। তুমি আমার আগে তার পরিবারের জন্য তার প্রিয় মানুষের সাথে ঠিকভাবে কথা বলতে পারে না, কিন্তু তাকে মনে মনে ঠিকই অনেক বেশি ভালোবাসে। সেই মেয়েকে ঠকানোর ক্ষমতা কোনো ছেলের নেই। শুনলাম তোমার নাকি মন খারাপ, তুমি নাকি ভালো নেই, তাহলে আমার মনটা পাঠিয়ে দেব, তুমি খেলা করো। আমার সারা জীবন মনে থাকবে
পাখি, তোমার কি মনে থাকবে তুমি কোনোদিন আমার ছিলা? তুই আমার জীবনটা নষ্ট করে দিছিলি মিথ্যা ভালোবাসা দেখাইয়া। দোয়া করি তোর জন্য, তুই ভালো থাক তোর নতুন মানুষরে নিয়া। সুখে থাকার জন্য বেশি কিছু লাগে না, লাগে শুধু একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা। মানুষটা অনেক ভালো ছিল। এই কথাটা তোমায় শুনতে হলে আগে মরতে হবে। এই যে দূরে সরে যাচ্ছ, কথায় কথায় অবহেলা করছো, কোনো গুরুত্ব দিচ্ছ না, কি ভাবছো আমি টের পাই না? আরে বোকা, আমি সবই টের পাই, শুধু মায়ের কারণে কিছুই বলি না। কারণ আমি চাই তুমি যেখানে সুখ পাও সেখানে স্থায়ী হও। মনের গভীর আঘাত করে ভেবেছো তুমি জিতে গেলে, বোকা তুমি। তুমি যেখানটায় আঘাত করছো ওইখানটায় তুমিই ছিলে। 60 বছর বয়সে যেও বলবো 16 বছর বয়সের ভুল আমার জীবন নষ্টের মূল, তাকে এখনো ভুলতে পারিনি। জান কত আর কদ্দুর ভালোবাসলে তোমারে পাইতাম। আমি জানি এই বিরহের বিলাপ ভিত্তিহীন, অর্থহীন, মূল্যহীন। যেটা ভাগ্যে না থাকে সেটা কি আর পাওয়া যায় জোর করলে? হঠাৎ করেই কে যেন আমার পিঠে মারলো ছুরি। পিছনে ফিরে তাকিয়ে বললাম পাখি তুমি, পরে লক্ষ্য করলাম পাখির হাতেই ছুরি। আমি সেই রাস্তাতেও একা হেঁটেছি যেখানে ভীষণ প্রয়োজন ছিল একজনের। ভাগ্যে না থাকা জিনিসের ওপর একটু বেশি মায়া হয়। দয়া করে আমাকে আর কাঁদিও না, আমার পারিবারিক সমস্যাগুলো আমাকে যথেষ্ট করে। কোনো এক সোমবার হয়তো আমারও গায়ে হলুদ হবে। মেয়েদের জন্ম হলেও সুখ কিন্তু মেয়েদের জন্য নয়। ছোটবেলা থেকে যে বাবার বাড়িতে বড় হয়, বিয়ের পরে সেই বাবার বাড়িতেই অতিথি হয়ে আসতে হয়। আমি যদি ভেঙে যাই আবার উঠে দাঁড়াবো, কারণ দুর্বল আমার সময়, আমি না। মানুষ বলতে সময় লাগে না। কিছুদিন আগে খোঁজ খবর নিত, এখন আর কথাই বলে না। আমার সখী পরের ঘরে খিলখিলাইয়া হাসে, হাই মরছে আমার বুকটা এখন পদ্মা নদীর জোয়ার ভাটায় ভাসে। আমি একজন রে আমার জন্য কাঁদতেও দেখছি, আবার আমারে ছাইরা অন্যজনের সাথে সুখে থাকতেও দেখছি। যতটুকু সাধ্য ছিল বুঝিয়েছি, শুধু মরতে পারিনি বলে ভালোবাসার প্রমাণ হয়নি। জানো পাখি, তোমাকে আমি সব কিছু বোঝাতে পেরেছি, শুধু আমাকে বুঝতে পারোনি। আমার কষ্টে আসমান জমিন ভিজায় গেল, কিন্তু আফসোস তোমার ভালোবাসাটা মিথ্যা ছিল। নিজেও জানি না দিনকাল কেমন কাটতেছে। দুনিয়া দেখার বয়সে দুনিয়া ছাড়তে মন চাইতেছে। জীবনে আঘাত আর অভাব দুটোই পেয়েছি, পাইনি শুধু আমি যা চেয়েছি। ছাইরা দিছি শখের মানুষ, ছাইরা দিছি আশা, এখন আমি একাই থাকবো, লাগবো না আর কারো ভালোবাসা। মানুষ কত সুন্দর অভিনয় করে তা চাইয়া চাইয়া দেখি। পরের কথা আর কি বলবো, আমি তো আমার নিজের মানুষের কাছেও ঠকি। আরে আমি বুঝতে পারি না, এটা কি আমার দোষ? তোর নামটা আমার
রক্তে মিশে গেছে। এমন একটা রাত হোক আমার, যে রাতের পর আর সকাল হবে না। আচ্ছা বাদ দাও, দোষ আমারই ছিল। এখন বলো, ভালো আছো তো? হয়তো আমি নেশা করি, ভাই মুর্শিদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না। মনে রাখবেন, যার সাথে আপনার যত ভালোই সম্পর্ক থাকুক না কেন, একদিন তার মুখ থেকে আপনার সমালোচনা শোনার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আরে ভালো না, ভালোবাসা ভালো না। যদি ভালোবাসা ভালো হইতো তাহলে রাস্তার পাশে পাগল শুয়ে থাকতো না। ভেঙে পড়ার কিছু নেই, একা বাঁচতে শিখো। চিরদিন কেউ পাশে থাকে না। এই সমস্যা কি তোর? বুঝিস না তুই? আমার জন্য একটু ফিলিংস আনা তোর। ও আমি তো এখন সুন্দর না, আমারে তো তোর এখন আর ভালোই লাগে না। ভালোবাসা ওইটা তো খারাপ একটা নেশা। টাকা আছে যার, ভালোবাসা আছে তার। আগে ভাইবা প্রেম করলি না? তুই জানোস না, তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব। ইস, কি বোকাই না ছিলাম। সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে। মাঝে মাঝে মনে হয় সমস্ত সমস্যার কারণ আমি না থাকলে সবাই ভালো থাকবে। আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক। তোরে ছাড়া আমি ভালো নাই রে। তোমার চোখে আমি এতটাই খারাপ হয়ে গেলাম যে আমার সাথে কথা বলাটাই ছেড়ে দিলাম। নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হয়, কারণ আমি ছাড়া আমার আর কেউ নেই। এই দুনিয়ায় সবারই হিসাব মিলে, কিন্তু জানরে এই প্রবাসীর টাকার হিসাব মিলে না। হে জীবন, আমার আর কষ্ট দিস না রে। সত্যি কথা, আমার আর বুঝার মতন আর একটা মানুষ নাই রে। খুব অল্পতেই পেয়ে গেছো তো, তাই মূল্য বুঝোনি। একটু খোঁজ নিয়ে দেখো, কেউ পাওয়ার আশায় এখনো মোনাজাতে কান্না করে। মানুষ ঠিকই বলে এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। ভাগ্যে নেই তো কি হইছে, আমার এই মনে তুমি সারা জীবন থাকবা। আমি যদি মরে যাই তাহলে বেশি কিছু না, শুধু আমাকে একটু মনে রাখো। ফেসবুক মেসেঞ্জারটা কবেই ডিলিট করে দিতাম। আমি এখনো আশায় থাকি ওই বেঈমানটার একটা মেসেজ যদি আসে। আমার সোনার ময়না পাখি। পৃথিবীতে এত মানুষ থাকতেও কেন জানি তোমার কথা বেশি মনে পড়ে। ভালোবাসা ওইটা তো খারাপ একটা নেশা। টাকা আছে যার, ভালোবাসা আছে তার। আরে তুই তো গেলি আমার পাগল বানায় গেলি। তুমি আমার জীবনের এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও তোমাকে ভুলতে পারবো না। হাসরের ময়দানে তোর সাথে আমার দেখা হইব, আর সেদিন তুই যে আমারে ঠকাইছস সেইটার জবাব দিবি। এখন সেও ভালোবাসে, আমিও ভালোবাসি। পার্থক্য শুধু এটুকুই, সে অন্য কাউকে আর আমি তাকে। সত্যি খুব কঠিন নিজের অনুভূতিগুলো অন্যকে বোঝানো। আরে এই বেঈমান, কখনো ভাবতে পারি নাই
তোর পাশে অন্য কোনো মেয়ে দাঁড়ানোর দিশোটা আমাকে দেখতে হইব। তাকে এখনো ভালোবাসো? না, তার কথা কি এখনো মনে করো? করি না। সত্যি বলতেছো? না। সময়ের ব্যবধানে কত মানুষের কত রূপ দেখলাম। আমি সবার দুঃখ বুঝলেও আমার দুঃখ বোঝার মতো কেউই নাই। আগে ভাইবা প্রেম করলি না? তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব। তুমি আমাকে পেয়ে অবহেলা করো, অথচ কেউ একজন আমাকে পাওয়ার জন্য আমার পা পর্যন্ত ধরছিল। আরে ও খোদা, আরে ওই খোদা, এ কেমন জীবন বানাইছো? নারীর শখ মেটে না এক শাড়িতে, পুরুষের শখ মেটে না এক নারীতে। আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালা। এখন বিচার দিমু তো কারে দিমু? তোমার মনেই তো আমি নাই। প্রত্যেকটা মানুষকে বলছিলাম তোমার মতো ভালো। আমরা মেয়ে মানুষ জনাব, বিনা দোষেও দোষী, আবার কষ্ট পেলেও হাসি। তুমি কাকে ভালোবাসো যে তোমাকে কাঁদায়? আরে ভাই, ভালো তাকে বাসো যে তোমাকে হাসায়। সে রাজা না হয়েও আমাকে রানীর মতো করে রাখে, কারণ তার মনটা রাজার মতোই। কথায় কথায় যারা হাসে তাদের একদিন বুকের টাইনা দেখো, দেখবা কান্না করে দিছে। ভাব কইরা তোর নাম বলবো না, কারণ প্রিয় মানুষটা এখন অন্য একজনের সংসার করে। অনেক স্বপ্ন দেখাইছিল আমায়, বলছিল আমারে না পাইলে নাকি সে মইরা যাবে। কিছু মানুষ আমাকে তখনই মিস করবে যখন আমার মতো আর কাউকে খুঁজে পাবে না। মানুষ ঠিকই বলে এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। সময় আর পরিস্থিতি যখন খারাপ থাকে অনেক কথাই শুনতে হয় মানুষের কাছ থেকে। মান কুলো মান সব হারাইলাম তোরি কারো মনে। জীবনে আর কাউকে হারানোর ভয় নাই, যাকে হারানোর ভয় ছিল সে আর আমার নাই। আমি 10 জনে নয়, একজনে আসক্ত, আর সেটাই হচ্ছে তুমি। ওই শোন, যদি তুই আমার জানাজায় আসিস একটু তাড়াতাড়ি চলে আসিস, কেমন? কারণ যারা আমার জানাজা পড়বে তারা কিন্তু আমার মতো তোর জন্য অপেক্ষা করবে না। যে ভালোবাসে সে খারাপ জেনেও ভালোবাসে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি। আরে বেমান চলে গেছো তো গেছো তুই, আবার ফোন কইরা কেন জ্বালা বাড়াস? এমনও তো হইতে পারে 2026 সালে আমি নাও থাকতে পারি। জানো তুমি আমার এই জন্মে না পাওয়া একটা জিনিস যদি পরজন্মে পাওয়া যাইতো, আমার পাগল মনটা সবকিছু ছাইড়া দিয়া শুধু ওই বেঈমানটারেই চাইতো। মাটির দেহ জানের বন্ধু। ভালোবাসা সবার জন্য না, সেটা আপনি না বুঝালে আমি বুঝতেই পারতাম না। ধন্যবাদ আপনাকে এই অল্প কয়দিনে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্যে। আমার কখনো টাকার প্রতি লোভ জন্মায়নি, জন্মিয়েছিল ভালোবাসার প্রতি, কিন্তু সেটা আমার ভাগ্যেই মিলেনি। মানুষ জিন্দা থাকতে নিন্দা করে,
মরে গেলে করে কান্না, বেঁচে থাকলে কেউই মূল্য দেয় না, মরে গেলে বলে এই মানুষটার মতো ভালো মানুষ একটাও ছিল না। সারা জীবন এই মনে একটা আফসোস থেকে যাবে। তুমি চাইলে আমার হতে পারত, কিন্তু তুমি নিজ ইচ্ছা চাও। তুমি শতবার বলতো তুমি আমার হবে, কিন্তু তারপরে তুমি আমার হবে। তুমি আমার হবে বলে আমাকে ভালোবাসা দিলে, মায়া জড়ালে, দিন শেষে তুমি আর আমার ফলে না। যা করেছি তা ভুল, যা ভেবেছি তা ভুল, যা আশা করেছি তাও ভুল। আপাতত ধৈর্যটাই বাড়ো, কষ্ট না। এমন করতেছো না, টেনশন নিও না। আমার মৃত্যু দিয়ে তোমাকে এক বুক ভালোবাসা উপহার দিয়ে যাব, কথা দিলাম। নিয়তি শুধু আমাকেই দেখে। একটু সুখের জন্য নিজের পুরো জীবনটাকে শেষ করে দিলাম, কোনোদিন সুখের সন্ধান পেলাম না। লোকাল বাসের মতো নিজেকে প্রমাণ করলা, সিটে যাত্রী থাকা সত্ত্বেও আবার যাত্রী নিলা। আমি নিজেকে নিজেই ঠকাইছি, কখনো মিথ্যা সান্ত্বনা দিয়ে, আবার কখনো সব ঠিক হয়ে যাবে এইটা বলে। যে তোমার জন্য কান্না করে তার কি হবে? একটা কথা মনে রাখো, যে তোমার জন্য কান্না করে তাকে কখনো হারিয়ে যেতে দিও না, কারণ এমন মানুষ হারিয়ে গেলে আর খুঁজে পাবা না। তাকে আগলে রাখো নিজের কাছে, বুঝছো? আর একজন স্পর্শ করছে তো কি হয়েছে? তুমি যখন ইচ্ছে তখন আইসো। আমার মনের দরজা তোমার জন্য সারা জীবনের জন্য খোলা আছে। নারীর প্রথম ভালোবাসা আবেগ, আর দ্বিতীয় ভালোবাসা মায়া। তবে প্রথমবার আমি যাকে হারিয়ে দ্বিতীয়বার যাকে আপন করে নিয়েছিলাম, সেও আমাকে নিষ্ঠুরভাবে ঠকিয়েছে। সত্যি, ভালোবাসলেই কেবল মানুষকে পাওয়া যায় না, ভাগ্যেও থাকতে হয় বটে। কেমন মায়ায় বাইন্ধা গেলি, সত্যি কথা কি জানো, চাঁদ ছাড়া যেমন আকাশ শূন্য, তেমন তুমি ছাড়া আমিও শূন্য। মায়ার তাবিজ বুকে বাইন্ধা পাল্লায় সহজ সরল পায়া প্যাডেল আপনি মেরে যেতেছেন না, আপনিও ছাড় পাইবেন না। হিসাব হইব এই দাড়ি পাল্লায়। আমি তো রাখতে পারলাম না। সবসময় নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, নিজেকে হাসি খুশি রেখো। আমি মানুষটা গরিব হতে পারি, তবে আমিও কিন্তু তোমার মতনই একজন মানুষ। শুধু পার্থক্য কি জানো, তোমার অভাব নেই কোনো কিছুর, আর আমার অভাব সব কিছুর। তোমার কি মনে থাকবে তুমি একটা সময় আমার ছিলে? যে মানুষের মন বোঝে না, তাকে কি আর ভালোবাসা বোঝানো যায়? ভালোবাসতে সুন্দর একটা মনের প্রয়োজন। কঠিন হৃদয় নিয়ে কাউকে কি কখনো ভালোবাসা যায়? আমারে হারাইছো না, যাও তুমি জিতছো, তুমি জিতছো। একজন পুরুষের শখের নারী হতে পারলে কখনোই তোমাকে তার সাথে কথা বলার জন্য জোর করতে হবে না। তোমার সাথে কথা বলার জন্য আগ্রহ তার এমনিতেই বাড়বে। তাকে বোঝাতে হবে না তুমি অভিমান করেছ, সে এমনিতেই বুঝে যাবে। আর বুঝতে পেরে নিজে থেকেই তোমার অভিমান ভাঙাবে। পুরুষ তার শখের নারীকে অসম্ভব যত্ন করে, তাই কারোর সাথে জোর করতে নেই। তুমি তার শখের হলে করবে প্রেম, তাহলে ঘরও ছাড়তে হবে, আমার সাথে তোমার এই শহরও ছাড়তে হবে। যখন ভেঙে যাবে পরিবার থেকে সম্পর্ক, মায়ের স্নেহ থেকে হবে তুমি বঞ্চিত, তখন এই অচেনা শহরে ক্ষুধাও মিটে যাবে প্রেমের। যখন লাগবে ক্ষুধা, ভালোবাসাও মরে যাবে। যখন ডাকবে তোমার পরিবার, চলে যাবে তুমি তোমার ঘরে, আমাকে ছুড়ে চলে যাবে তুমি তোমার শহরে।
তখন আমার উপরে আসবে তোকে প্রতারিত করার অভিযোগ, মেয়েদের উপরে আসে না পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ। তখন ফেসে যাব আমি থানার চক্করে, যৌবনটা চলে যাবে থানাতে আসতে যেতে, সারাটা জীবন অন্ধকার জেলে থাকবো। এমন কেন হোক, আমি চাই না আমার জীবনে ভালোবাসা হোক। তোমারা যদি আমি পাইতাম তাহলে অনেক আগলায় রাখতাম, পাই নাই বলে আফসোস করি না, কারণ সব সুখ তার কপালে সয় না। যদি আরেক জনম আমি পাই গো। তুমি গোপনে ঠকাইলা যারে, আমার খোদাই কিন্তু সবই জানে। এই দিনকাল তো কয়েকদিনের, পরকাল কিন্তু আজীবনের। সব হাসিতে সুখ থাকে না, এইটা আমি সেই দিন বুঝছি যেই দিন আমি হাসি দিয়ে কষ্ট লুকানো শিখছি। কি জ্বালা দিবানিশি জলে বন্ধু। শেষ বেলা আইসা যদি এত অবহেলা করবা, তাহলে প্রথম এত ভালোবাসা জ্ঞান দেখাইছিলা। অনেক শখের ছিলে তুমি, কিন্তু আফসোস সেই তোমাকেও হারাইতে হইল আমার। কি জ্বালা সেদিন যখন শুনতে পারলাম আপনি আমার সাথে কথা বলার পরেও অন্য কারোর সাথে নিয়ম করে কথা বলে, বিশ্বাস করো পাখি, সেদিন আমার রুহুর দিকে পেয়ে উঠেছিল। তুই যদি চিনতি যদি তোমাকে কেউ আমার থেকেও বেশি ভালোবাসে তাহলে তুমি তারই হয়ে যেও, অনুমতি রইল। জীবনটা কেমন ছন্নছাড়া হয়ে গেছে। একটা ধাক্কা সামলে উঠতে না উঠতে আর একটা ধাক্কায় হুমড়ি খেয়ে পড়ি। এতটা ক্লান্ত হয়ে যায় যে আর উঠে দাঁড়ানোর শক্তি পায় না। চারিপাশে তাকিয়ে দেখি গাঢ় অন্ধকার, কেউ হাত ধরে